কীর্তনাশার জলে পা ডুবিয়ে যখন খেলছিলে তুমি সাজের বেলায় নায়ের কিনারে বসে, ঝাঁকে ঝাঁকে পাখি আর গাংচিলের উড়ে চলা কাশবনের উপর দিয়ে গধুলি লগ্নে, আমিও তখন রং তুলি হাতে গড়ছি তোমায় মনের ক্যানভাসে ঘাটের কিনারে বসে। তটনির স্রোতে জেগে উঠেছিল মন, নায়ের দোল আর তটনির স্রোত প্রবলভাবে আছড়ে পড়ছিল আমার মনের পাড়ে। তোমার পা দুখানা আমার বুকে তা থই থই করে তার আগমন বার্তা প্রতিটি ঢেউয়ের মধ্যে দিয়ে প্রেরণ করছিল। সেই শেষ বিকেলটা চোখের চেয়ে থাকা আটকায় এসাতি কার, যদি শরীরের কোনো অংশকে চোর বলতে হয় তাহলে তুমি চোখ দুটোকেই বলতে পারো, কেননা চোখের পলকে চোখ চুরি করে। আমিও লুকিয়ে লুকিয়ে চোখের পাতার আড়ালে তোমাকেই দেখছিলাম, গধুলির রং চোখে মেখে আনমনে ভাবছিলাম, রামধনুর কাছে মিনতি করে রং চাইলাম তোমাকে সাজাবো বলে, সাজালামও। একসময় তুমি তীরে এলে, আমিও তখন তোমার দিকে বিভোর হয়ে তাকিয়ে, তুমিও কিছু বলনি আমারও বলা হয়নি, শুধু মাঝখানে তোমার ছবি এক নজর দেখে সেই যে একটা হাসি, তারপর ইতি ছবিটা আছে। পাঁচ বছর পর আবার দেখা সেই নদীর পাড়ে, এবার তুমি একা নও, সঙ্গে অন্য কেউ আছে।